ইতিহাসের দিন আজকে। সুপ্রিম কোর্ট আজ মেসেজ দিল সেই সব কনস্ট্রাকশন কোম্পানিগুলোকে যারা বেআইনিভাবে তাদের ইমারত দাঁড় করিয়ে রাখে মানুষের কথা না ভেবে। তো আজকে সেই মেসেজের দিন तमाम বড় বড় কনস্ট্রাকশন কোম্পানিগুলোর কাছে, तमाम বড় বড় প্রমোটারদের কাছে যে বেআইনি ইমারত তুমি তোমার যত ক্ষমতার বলেই দাঁড় করাও না কেন, সেটি মানুষের সমস্যার কারণ হলে সেটা ভারতীয় সংবিধান ভেঙে গুড়িয়ে তছনছ করে দেবে। তো আজ হচ্ছে সেই দিক থেকে ইতিহাসের দিন, আজ হচ্ছে সেই দিক থেকে মান্যতা দেওয়ার দিন। তো এই টুইন টাওয়ার ইমারতের আসল কাহিনী এখান থেকে শুরু হচ্ছে 2000 সালে। প্রায় 7.5 লক্ষ বর্গফুট জমির ওপরে তৈরি করা হয়েছিল এই জোড়া বিল্ডিং। দুটো টাওয়ার মিলিয়ে ছিল 915টি ফ্ল্যাট, যার মধ্যে বিক্রি হয়ে গেছিল 633টি ফ্ল্যাট। 3 বেডরুমের ফ্ল্যাটগুলির প্রতিটির দাম ধার্য করা হয়েছিল 1.13 কোটি টাকার মতন। সুপারটেক টুইন টাওয়ার তৈরি করতে খরচ হয়েছিল 70 কোটি টাকা, আর আজ এটা ভেঙে ফেলতে খরচা হলো 20 কোটি টাকা, যদিও সেই টাকাটাও কোম্পানিই দিয়েছে। এবং 3700 কেজি বিস্ফোরক দিয়ে মাত্র 12 সেকেন্ডের মধ্যে বিল্ডিংটা ধ্বংস করে দেওয়া হলো। সুপ্রিম কোর্ট আরও যে রায়গুলো দিয়েছিল, সেই রায়ের মধ্যে 633 জন ক্রেতা যারা এই দুটো টুইন টাওয়ারের মধ্যে ফ্ল্যাট নিয়েছিল তাদেরকে তাদের টাকা ফেরত দিতে হবে 12% সুদে কোম্পানিকে। এবং যারা এই লড়াইটা, এই আইনি লড়াইটা চাঁদা তুলে লড়েছিল, তাদের টাকাও ফেরত দিতে হবে কোম্পানিকে। তো আজকে সুপ্রিম কোর্টের একটা মেসেজের দিন। আজকে সুপ্রিম কোর্ট তাবর কোম্পানিগুলোকে, তাবর কনস্ট্রাকশন কোম্পানিগুলোকে এই মেসেজটাই দিল যে তোমাদের অর্থের ক্ষমতা, তোমাদের রাজনৈতিক ক্ষমতা, তোমাদের যে ক্ষমতাই থাকুক না কেন, সাধারণ মানুষের বা প্রকৃতির বিরুদ্ধে দাঁড়িয়ে তোমরা যদি বড় ইমারত খাড়া করো, সেটাকে ভেঙে দেওয়া হবে। ভারতীয় সংবিধান সেটাকে ভেঙে দেবে। তো আসুন জেনে নিন এই লড়াইয়ের শুরু থেকে শেষের ইতিহাস ভিডিওর পরবর্তী সেগমেন্টে। নমস্কার বন্ধুরা, 28 আগস্ট 2022 ভারতবর্ষের ইতিহাসের অন্যতম একটা দারুণ দিন। কারণ ভারতবর্ষের মানুষ যে পাগলামিটা করলো, বা তার সাথে সাথে মিডিয়া যে পাগলামোটা করলো, সেই পাগলামোটার একটা ইতিহাস তৈরি হয়ে গেল। হ্যাঁ, নয়ডাতে টুইন টাওয়ার যেটা বেআইনিভাবে তৈরি করা হচ্ছিল, সেটাকে ভেঙে ফেলা হলো। খুব একদম দারুণ ব্যাপার, সুপ্রিম কোর্টের রায়তে ভেঙে ফেলা হলো। কিন্তু যে ব্যাপারটা খুব নর্মাল ব্যাপার, সেই ব্যাপারটাকে নিয়ে মিডিয়া বা সাধারণ মানুষের যে উত্তেজনা, যে কৌতূহল আমি দেখলাম বা সবাই দেখতে পেল, সেটা তাজ্জব লাগলো। কারণ ভারতবর্ষের বুকে এরকম ঘটনা দ্বিতীয়, যেটা পৃথিবীর বিভিন্ন দেশে খুব নর্মাল ঘটনা। পৃথিবীর বিভিন্ন দেশে খুব নর্মাল একটা বিষয়, এবং মাঝে মাঝেই সেটা হয়। এবং আমরা বেশ কিছুদিন আগে চীনেও দেখেছি, এবং আমেরিকাতেও হয়, বিভিন্ন দেশে হয়। এটা কোনো নতুন ব্যাপার নয়। আমি আমার চ্যানেলে চেরনোবিলের ভিডিও বানিয়েছিলাম। যখন চেরনোবিলে এক্সপ্লোশন হয়েছিল, তখন চেরনোবিল শহরটাকে পুরো ফাঁকা করে দিতে হয়েছিল, এবং বেশ কিছু বিল্ডিংকেও ফেলে দিতে হয়েছিল, এবং সেটা আজ না, সেটা সেই 1986। তো এটা খুবই নর্মাল একটা বিষয়, কিন্তু সেই বিষয়টা নিয়ে যেভাবে কৌতূহল এবং মিডিয়ার আধিক্যতা, সেটা একটা ভয়ানক দিক, একটা ভয়ানক দিকের দিকে নিয়ে যাচ্ছে মানুষকে। কেননা বিষয়টা এখানে নয় যে আমি কি দেখলাম বা কি হতে চলেছে। বিষয়টা হচ্ছে এইটা, মিডিয়ার যে প্রেজেন্টেশন, মিডিয়াকে এবার অনেক কিছু ভাবতে হবে। মিডিয়ার যে প্রেজেন্টেশন, এই প্রেজেন্টেশন কিন্তু সাধারণ মানুষকে আরো অনেক পেছনে পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ, হয়তো মিডিয়া অনেক কিছু সত্যি নিয়ে আসছে সামনে, কিন্তু সত্যি সামনে নিয়ে আসতে গিয়ে অনেক মানুষকে অন্ধকারের মধ্যেও ফেলে দিচ্ছে। যেমন এই ব্যাপারটা খুবই নর্মাল ব্যাপার ছিল, এই ব্যাপারটাকে খুব নর্মাল ভাবে প্রেজেন্ট করা যেত, কিন্তু এই ব্যাপারটাকে এমন ভাবে প্রচার করা হলো নিজেদের টিআরপির জন্য, যে যাদের মধ্যে কৌতূহল ছিল না, যাদের মধ্যে উত্তেজনা ছিল না, তারা উত্তেজিত হয়ে গেল। ঠিক অনেকটা ফিরবে দিল হিন্দুস্তানি সিনেমার সেই ক্লাইম্যাক্সের মতো। তো শাহরুখ খানের বিখ্যাত ছবি ফিরবে দিল হিন্দুস্তানি আজ থেকে প্রায় 20 বছর আগে শাহরুখ খান বানিয়ে দিয়ে গেছিল। সেই ছবি একটা স্যাটায়ার ছিল, সেই ছবির মাধ্যমে শাহরুখ কিন্তু এই মেসেজটাই দিতে চেয়েছিল, এবং আজ সেই ঘটনাগুলি সত্যি সত্যি ঘটছে। তো দেখে খুব অবাক লাগছে। যাই হোক, মূল প্রসঙ্গ হচ্ছে এই যে টুইন টাওয়ার ভাঙা হলো। এই টুইন টাওয়ার সুপ্রিম কোর্ট যে কারণে ভাঙলো, সুপ্রিম কোর্ট না ভাঙতেই পারতো হয়তো। এটা অনেকের প্রশ্ন ছিল, অনেক পরিবেশবিদের প্রশ্ন ছিল যে
কেন এই টুইন টাওয়ারকে ভাঙা হচ্ছে? এই টুইন টাওয়ারকে তো গভর্নমেন্টকে দিয়ে দেওয়া হতে পারতো, গভর্নমেন্ট ইউজ করতো, অনাথ আশ্রম হিসেবে চলতে পারতো, অনাথ পথ শিশুদেরকে রাখা যেতে পারতো। হ্যাঁ, একদম ঠিকই, অনেক কিছু করা যেতে পারতো, কিন্তু সুপ্রিম কোর্টের মূল লক্ষ্য ছিল এই টুইন টাওয়ার ভেঙে ফেলে বেশ কিছু করাপ্টেড প্রমোটার বা করাপশন মানে কনস্ট্রাকশন কোম্পানিকে মেসেজ দেওয়া যে বেআইনি নির্মাণ এবার বানাবে, তো সেই নির্মাণ আমরা ভেঙে দেব। তো আজ সুপ্রিম কোর্ট সেই মেসেজ দিল ভারতবর্ষের तमाम কনস্ট্রাকশন কোম্পানি, तमाम প্রমোটারদের, যে বেআইনি নির্মাণ বানাবার আগে অন্তত 100 বার ভাবো এবং আইনকে জানাও এবং কোর্টের পারমিশন নাও, না হলে কিন্তু তোমাদের অবস্থাও ঠিক এইভাবে হবে। তো এটা একটা বিরাট বড় মেসেজ এই বিল্ডিং এক্সপ্লোশনের। তো এই বিল্ডিং এক্সপ্লোশন থেকে শিক্ষা নিয়ে আগামী ইতিহাসকে সুন্দরভাবে করে তোলাটাই এখন আমাদের কাছে কাম্য। তবে এই বিল্ডিং এর পেছনের কিছু ঘটনা বা সামনের কিছু ঘটনা আমি ভিডিওর আগের অংশে দিয়েছি, এবার পরবর্তী অংশে আমি বাকি সেগমেন্টটা দিয়ে দিচ্ছি। কিন্তু সবার প্রথম মিডিয়ার এই অত্যধিক উত্তেজিত হয়ে সাধারণ মানুষকে নাচানোর এই যে প্রয়াসটা, এই প্রয়াসটাকে শিক্ষিত মানুষ খুব ভালোভাবে কিন্তু দেখছে না, এটা মিডিয়ার লোকেদেরও মাথায় রাখা উচিত। চলুন ভিডিওর পরের সেগমেন্টে ইনফরমেশন গুলো নিয়ে। নয়ডা ভিত্তিক সংস্থা সুপারটেক লিমিটেড এমারাল্ড কোর্ট নামে আবাসন প্রকল্প চালু করে 2000 সাল নাগাদ। বর্তমানে নয়ডা ও গ্রেটার নয়ডা সংযোগকারী এক্সপ্রেসওয়ের আশপাশে থাকা হাউজিং সোসাইটির 3, 4 ও 5 বিএইচকে ফ্ল্যাটের মূল্য 1 থেকে 3 কোটির মধ্যে রাখা হয়। এক সর্বভারতীয় সংবাদের মধ্যে প্রকাশিত খবর অনুযায়ী 2005-এর জুনে প্রকল্পের সূচনার সময় সেখানে 14টি 9তলা বহুতল থাকার কথা ছিল, যদিও 2012 সাল নাগাদ তা পরিবর্তিত হয়ে যায় 11 তলার 15টি এবং 40 তলার 2টি কমপ্লেক্স সেখানে তৈরি করা হয়। যেখানে সবুজ এলাকা থাকার কথা, সেই জায়গায় কারসাজির বিষয়টি সেখানকার বাসিন্দাদের কাছে ধরা পড়ে যায়। সেখানে সিয়ান ও অ্যাপেক্সের উচ্চতা 24 তলা হওয়ার কথা, সেখানে তা 40 তলা পর্যন্ত বাড়ানো হয়েছিল। হ্যাঁ, এই সিয়ান আর অ্যাপেক্স এই দুটি টাওয়ারের নাম ছিল। 2012 সালে বাসিন্দারা সিয়ান ও অ্যাপেক্স নিয়ে শোরগোল শুরু করেন। তারা অভিযোগ করেন টুইন টাওয়ার বেআইনিভাবে তৈরি করা হচ্ছে। বিষয়টি নিয়ে নির্মাণকারী সংস্থা সুপারটেক মিথ্যা বলেছে বলেও অভিযোগ করেন তারা। 2012-তে এলাহাবাদ হাইকোর্টে করা বাসিন্দাদের টুইন টাওয়ার ভেঙে ফেলার আবেদন কোর্ট গ্রহণ করেন। হাইকোর্ট 2014 সালে টুইন টাওয়ার ভাঙার নির্দেশ দেয়। সুপারটেক এই রায়ের বিরুদ্ধে আবেদন করে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট সুপারটেকের দাবি করে নয়ডার টুইন টাওয়ার নির্ধারিত আইন মেনে হয়েছে, ফলে সেখানকার বাসিন্দাদের এই নিয়ে কোনো আপত্তির কারণ থাকতে পারে না। পাল্টা বাসিন্দারা অভিযোগ করেন টুইন টাওয়ার নির্মাণের একের পর এক আইন লঙ্ঘন করা হয়েছে। বিল্ডার প্রকল্পের পরিকল্পনা ইচ্ছাকৃত পরিবর্তন করেছে বলে অভিযোগ করেন তারা। শুনানি চলে বিচারপতি DY চন্দ্রচূড় এবং বিচারপতি MR শাহ ডিভিশন বেঞ্চে। 2021-এর 31শে আগস্ট সুপ্রিম কোর্ট বাসিন্দাদের পক্ষে রায় দেয়। টুইন টাওয়ারকে বেআইনি বলে জানায় সুপ্রিম কোর্ট। সুপারটেক টুইন টাওয়ারকে ভেঙে ফেলার নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। নির্দেশে বলা হয়েছিল নিউ বোকলা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অথরিটি টুইন টাওয়ার ধ্বংসের পরিকল্পনা ও বাস্তবায়ন করবে বিশেষজ্ঞদের নিয়ে। অন্যদিকে টুইন টাওয়ার ধ্বংসের জন্য বিশেষজ্ঞদের পারিশ্রমিক দিতে সুপারটেককে নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। পাশাপাশি টুইন টাওয়ারে যারা ফ্ল্যাট কিনেছিলেন তাদের সুদ সহ টাকা ফেরত দিতেও নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। সুপারটেকের তরফে সুপ্রিম কোর্টের নির্দেশ পর্যালোচনার জন্য আবেদন করা হয়। টুইন টাওয়ার ধ্বংসের কারণে আশপাশের বাসিন্দাদের নিরাপত্তার বিষয়টি তুলে ধরা হয়। এত কিছুর মধ্যেও সুপ্রিম কোর্ট তাদের অবস্থানের পরিবর্তন করতে অস্বীকার করে, কারণ টুইন টাওয়ার ধ্বংসের দায়িত্ব দেওয়া হয় মুম্বাই ভিত্তিক সংস্থা এডিফিস ইঞ্জিনিয়ারিংকে। এই সংস্থা এর আগে কেরলের কোচির কাছে 4টি বড় অবৈধ নির্মাণ ভেঙেছে। তারা এমোপ্লেশন নামে কৌশল ব্যবহার করে বিল্ডিং এর কাঠামোর মধ্যে ড্রিল করে গর্ত করে তার মধ্যে বিস্ফোরক বোঝাই করে দিয়েছে। বিস্ফোরণ মাটির উপর ঘটানো হলেও তার শেষ পর্যন্ত ভেতরে যাবে এবং প্রত্যেকটি ফ্লোর ভেঙে পড়বে। টুইন টাওয়ার ধ্বংসের সময় যাতে ধুলো বাইরের দিকে উঠতে না পারে তার দিকেও নজর রেখেছিল সুপ্রিম কোর্ট। টুইন টাওয়ার ধ্বংসকে স্থানীয়রা স্বাগত জানালেও তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অনেকেই প্রশ্ন তুলেছিলেন টুইন টাওয়ার ধ্বংসের কোনো দরকার ছিল না, বিল্ডারকে শাস্তি দিতে মোটা অঙ্কের অর্থ জরিমানা করা যেত, কিংবা টুইন টাওয়ার দখল নিয়ে সরকার তার সামাজিক কাজে লাগাতে পারত। সেখানে দরিদ্রদের জন্য কোনো আবাসন করা যেত, অনাথ আশ্রম করা যেত ইত্যাদি ইত্যাদি। যদিও এর পাল্টা যুক্তিতে বলা হয়েছিল টুইন টাওয়ার ধ্বংস করে বার্তা দেওয়া হচ্ছে নির্মাণের দুর্নীতি থাকলে রেহাই পাওয়া যাবে না, বেআইনি নির্মাণ অপরাধের রূপ নেবে না। তো আজ সেই দিক থেকে ভারতের ইতিহাসের এক অন্যতম দিন, কারণ সুপ্রিম কোর্ট আজ সেই জায়গা পরিষ্কার করে বুঝিয়ে দিল तमाम বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলোকে। তো আজ এতদূর বিদায় দিন এবং ইতিহাসের সাক্ষী থাকুন। অবশ্যই মিডিয়ার অত্যধিক
বাড়াবাড়ি অতিরঞ্জিত কভারেজ থেকে বেঁচে থাকুন। নমস্কার।